তোমার ছিল স্বপ্ন দেখার অসুখ, তুমি আপন মনে কথা বলতে। তোমার ছিল ভীষণ দুঃখ, তুমি কখনো নদীর পাড়ে একলা যাওনি। তোমার ছিল ছুরির মতো ধারালো রাগ। হঠাৎ যেদিন হাতে তোমার কাঁটা ফুটলো, গোলাপ গাছটাও লণ্ডভণ্ড করেছিলে, মনে পড়ে না? শুধু কি তাই, প্রজাপতির ডানা ছিঁড়েছি, কত খেলনা কেড়ে নিয়েছি, অন্তত 3 ডজন কাঁচের বাসন ভাঙা, সব মিলিয়ে। নিষ্ঠুরতায় এখনো তুমি কম যাও না। বিদায় শব্দ কঠিন ভাবে বলতে পারো। রুমাল দিয়ে মুখ মুছলেই মিলিয়ে যায় অনেক স্মৃতি। তোমার ছিল দয়ার শরীর, সারা জীবন ভালো না বেশে দয়া দেখালে। লাজুকতার আড়ালে এক অহংকারী। ভালোবাসা তো পারস্পরিক, আমরা কেউ ভালোবাসিনি। ঘোর দুপুরে অভুক্ত এক ক্লান্ত কিশোর, কেউ কি তাকে কাছে ডেকেছে? তুমি অনেক রাত্রিবেলায় সিঁড়ির মধ্যে বসে থাকতে, নিচে কিংবা উপরের দিকে কোথায় যাবে ঠিক জানো না। এটাই তোমার মূল সমস্যা। পূর্ণিমায় বা অমাবস্যায় পথ খুঁজতে ভুল হয়ে যায়। সেই নদীটা খুঁজতে খুঁজতে মনের ভুলে গভীর বনে ঢুকে পড়লে। গভীর এবং অন্ধকারও, সেই অরণ্য শিবের বিশাল জটার মতো, নদীও তাতে হারিয়ে যায়। নির্জনতায় উদাসী রব জ্বালা ধরায় বুকের মধ্যে। উচ্চাকাঙ্ক্ষা নত জানো। একলা রাস্তা পাওনি বলেই গিয়েছিলে না দল মিছিলে। আইসক্রিমের কাঠির মতন আবার আমি পরিত্যক্ত। এটাও একটা বিলাসিতা, নিজেও জানো। তুমি বুঝি বিলাসী নও? যেমন তোমার স্বপ্ন দেখা, সর্বনাশ ও স্মৃতির দুঃখ, স্বপ্ন এখন এসব দেখায়। নারীর কাছে গিয়েছিলাম আঁচড়ে কামড়ে পাগল রক্ত ভালোবাসায়, দুঃখ ছাড়াও সর্বনাশের গাঢ় মহিমা। এর থেকে কেউ দূরে যায় কি? এক এক সময় নেশার মতো দূরের দিকে চোখ থেকে যায়। দূরত্বকে শান্তি বলে মানতে হঠাৎ ইচ্ছে করে। যেমন দূর ছেলেবেলায় দুঃখগুলো মধুর, যেমন অন্ধকারে আত্মগ্লানি লুকিয়ে ফের বাইরে এসে মনে হয় না চমৎকার এই বেঁচে থাকা, চমৎকার এই বেঁচে থাকা।